আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি কথা বলবো প্রাণ আরফিল গ্রুপের ভিশন ব্র্যান্ডের একটি ইনস্ট্যান্ট গিজার নিয়ে। যারা গিজার কেনার কথা চিন্তা করতেছেন তাদের জন্য বেস্ট একটা চয়েস হতে পারে। তো আজকে ভিডিও আমরা জানবো এই গিজারের মূল্য কত, এটা কতদিনের ওয়ারেন্টি আছে এবং এই গিজারটা কেন কিনবে, কি কি সুবিধা আছে সেটা নিয়ে বিস্তারিত একটা আলোচনা করব। তো এখনো পর্যন্ত আমার চ্যানেল যারা সাবস্ক্রাইব করে নাই, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ এরকম টেকনিক্যাল ভিডিও আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করে দিই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ আকবর হোসেন আর আপনারা দেখছেন স্মার্ট টুলস। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটা ইনফরমেশন দিয়ে রাখি। এর আগে আমার আরএফএল এর যতগুলো গিজার আছে তা নিয়ে একটা ভিডিও করা আছে। সেই ভিডিওটা যদি আপনি মিস করে থাকেন, উপরে আই বাটন ক্লিক করে দেখে আসতে পারেন, অথবা ডিসক্রিপশনে লিংক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তো চলুন বকবক না করে এটা আনবক্সিং করে দেখি এটার সাথে কি কি দেওয়া থাকতেছে। তো বন্ধুরা, এটাই হলো এর বক্স। তো বক্সের ভিতরে দেখেন, বক্সের উপরে একটা ছবি দেওয়া আছে, ছবিতে একটা শাওয়ার দেওয়া আছে এবং সাবান রাখার জন্য একটা কেস দেওয়া আছে। তো এই যে পুরো সেটআপটা আপনারা এর ভিতরে পাচ্ছেন। আর এর গ্যারান্টি ওয়ারেন্টিটা একটু বলে নিই। এটার 1 বছর ওয়ারেন্টি আছে এবং যে কোনো প্রবলেম হইলে কোম্পানির লোক আপনাকে দেখে দিবে। তো পার্সের দামটা দিতে হবে। তো এটার সাথে দেখেন পাইপ দেওয়া আছে এবং এটা সেটিংয়ের জন্য সকল উপকরণ দেওয়া আছে এর ভিতরে। এই যে দেখেন শাওয়ার সবগুলোই দেওয়া আছে এবং এর যে ওয়ারেন্টি কার্ড, এই ওয়ারেন্টি কার্ডটা হলো এটা এর ওয়ারেন্টি কার্ড। তো এটার প্রাইসটা আমি বলি, এটার প্রাইসটা হলো 9,400 টাকা। এই প্রোডাক্টটা অরিজিনাল মালয়েশিয়ান প্রোডাক্ট, এখানে লেখা আছে মেড ইন মালয়েশিয়ান। তো যারা কিনতে চান আপনারা আরএফএলের যে কোনো শোরুম থেকে এটা পারচেস করতে পারেন। এটার কোয়ালিটি অনেক ভালো। তো এটা কিভাবে অপারেট করবেন আমি আপনাদেরকে একটু দেখাই। এটা লাইনে দিলে এখানে আপনার পাওয়ার 1 জ্বলবে এবং ELCB যখন আপনি এটা ব্যবহার করবেন তখন দেখতে পারবেন। দেখেন এই যে ছোট্ট একটা সিঁদুর আছে, এখান দিয়ে আপনার 1, 2, 3 এভাবে আপনার রেগুলেটর আছে। আপনার যতটুকু তাপমাত্রা প্রয়োজন ঠিক আপনি ততটুকু তাপমাত্রা দিয়ে আপনি গোসল করতে পারবেন। এবং দেখেন এর সামনের লুকটা এরকম এবং সাইডে 2টা বাটন আছে, এটা রিস্টার্ট, একটা হলো টেস্ট। তো আপনি এটা সেট করে রাখতে পারবেন যদি টেস্ট করতে চান। তো টেস্টে দিয়ে আপনি রেগুলেটর ঘুরাইলে আপনার যে ধরনের পানি প্রয়োজন, যতটুকু প্রয়োজন পানির ততটুকু গরম পানি পড়বে। তো আর এই নিচে একটা দেখতে পাচ্ছেন, এখানে হলো ইনলাইন, পানিটা এই দিক দিয়ে ঢুকে এবং এই দিক দিয়ে বের হয়। এবং এর পিছনে এর সাইডে এর ওয়ার্ডগুলো দেওয়া আছে। দেখেন এটার মডেল হলো কমফোর্ট GEN। তো আপনি যে কোনো শোরুমে যদি বলেন যে আমি আরএফএল ইনস্ট্যান্ট গিজার নিব, তো সেক্ষেত্রে আপনি মডেল দেখতে পাবেন। এছাড়াও আরও অনেক মডেল আছে। তো এটার ওয়াটটা আমি একটু বলি। এটার ওয়াটটা হলো 4.5 কিলো ওয়াট এবং এটার ভোল্ট হলো 220 ভোল্ট। তো যারা এটা কিনতে চান আপনারা আরএফএলের যে কোনো শোরুম থেকে এটা পারচেস করতে পারবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিও। ততদিন আসসালামু আলাইকুম।